মাওয়ার জন্য রেডি হলাম। আরিফ ভাই, কাজল ভাই, বাবুল হাওলাদার, আমরা এই তিনজন, আমি একজন, চারজন। আর হলো আমাদের গাড়ির ড্রাইভার। গাড়িটার সামনে পার্ক করা আছে, ড্রাইভার আসতেছে। 3, 2, 1, go! গাড়িতে ওঠা হলো, গাড়ি দিয়ে আস্তে আস্তে রওনা হলাম। এখন বর্তমানে আমরা বের হচ্ছি গলির রাস্তা থেকে, যেটাকে মেন রোড হয়ে সোজা চলে যাব হানিফ ফ্লাইওভারের দিকে। হানিফ ফ্লাইওভার দিয়ে মাওয়া রোড ধরব। আরিফ ভাই আমার পাশে, আমি পাশে, কাজল ভাই আছেন এবং আমাদের গাড়ির সামনে সিটে বসা আছেন বাবুল হাওলাদার, বাবুল ভাই। এখন বর্তমানে আছি হানিফ ফ্লাইওভারের কাছাকাছি। এই যে হানিফ ফ্লাইওভারে উঠব। আগে যাওয়ার কথা ছিল, কিন্তু এই রেডি হতে হতেই প্রায় বিকেলে সন্ধ্যা হয়ে গেছে। ফ্লাইওভারের দেখেন যে লাইটও জ্বালিয়ে দিয়েছে সিটি কর্পোরেশন। আমরা হানিফ ফ্লাইওভারে উঠে গেলাম, সোজা চলে গেছে সেটা তো আপনারা সবাই জানেন যে ঢাকা চিটাগাং হাইওয়ে। আমরা সোজা যাব না, আমরা বামে চলে যাব, যেটা আপনার পোস্তকলা হয়ে ব্রিজ হয়ে যেটা মাওয়া চলে গেছে। তো তাই আমরা বামের লেনে ঢুকে এখন পোস্তকলা উদ্দেশ্যে রওনা হলাম। যে রোডটা আপনারা একদম সোজা যে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হয়েছে এবং সামনেই দেখতেছেন যে টোল ঘর, যেখানে আপনার বাস, প্রাইভেট কার, হোন্ডা, সিএনজি সব কিছুরই এই ফ্লাইওভারের চড়ার যে ব্যবহার করার যে একটা টোল, সেটা দেওয়া হয়। আমরা টোল ঘরের সামনে কাছাকাছি চলে আসছি। এখন টোলের টাকাটা এখানে দিয়ে তারপরে আবার যাত্রা শুরু করব। বস, মাঝে আর কোনো ভিডিও রাস্তার করিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, রাত্র হয়ে গেছে। রাত্র হওয়ার কারণেই ভিডিওগুলো ভালো করতে পারিনি। একদম সরাসরি চলে আসছি মাওয়া এসে গাড়ি থেকে নেমেই দুধ চা পড়লো, যেটা গরুর দুধের চা। আর চা খেতে সবাই পছন্দ করে, তাই চা খাওয়ার জন্য সবাই নামলাম। এবং একেবারে ফেরিঘাটেই আপনার অনেকগুলো স্টল আছে ছোট ছোট করে এই চায়ের। তারপর তো হোটেলগুলো আছে, তো সবাই একটু বসে চায়ের আড্ডায় বসলাম। সবাই এই দুধ চাটা খাবো, একটু ভালো লাগবে, এজন্যে এটাকে বলা হয় যে চা বিরতি। তারপরে চা বিরতির পরে কি হবে সামনে গেলেই দেখতে পাবেন আপনারা। চা খাওয়ার পরে তারপরে কি খাচ্ছি। এবার হলো যে মাওয়া যে সবচেয়ে বিখ্যাত ইলিশ, যে ইলিশ খাওয়ার জন্য সবাই মাওয়ার দিকে বেশিরভাগই আসে, যে মাওয়ার পদ্মা ইলিশ। সেই ইলিশের খাওয়ার জন্য যে ভালো হোটেল, সে আমরা হোটেল খোঁজাখুঁজি করতেছি। এর ভিতরে মোটামুটি ভালো মানের নিউ মোল্লা রেস্টুরেন্ট ভালো লাগলো। তাহলে চলুন
আপনার হোটেলের ভিতরে যাওয়া যাক। হোটেলের যে ওনার মালিক, উনি তার আসনে বসা, পাশে সুন্দর করে একটি চার্ট লাগানো আছে। ইলিশের দাম বিভিন্ন, ভর্তা, ভাত, ডাল, যাই বলেন সব কিছু, মানে হোটেলে যাই পাওয়া যায় সব কিছুর সুন্দর একটি চার্ট টানানো আছে। আপনারা সুন্দর করে দেখে শুনে বুঝে তারপর অর্ডার দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন নিউ মোল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, নামটা খুবই ভালো লাগলো এবং পরিবেশটা খুব ভালো। এবার হলো ইলিশ দেখানোর পালা। এই হোটেলের আপনার ডিপ ফ্রিজ আছে, তারা ইলিশ সংগ্রহ করে রাখে, সেখান থেকে আপনি পছন্দ করে ইলিশ কিনতে পারবেন। ইলিশ কেনার পরে এখন ইলিশ ভাজার প্রস্তুতি চলছে। আপনাদের দেখাবো ইলিশ ভাজা, বেগুন ভাজা আর ইলিশের লেজ দিয়ে ভর্তা। চলুন দেখি কিভাবে এগুলো তৈরি করে। আপনারা যদি একটা ইলিশ না কিনতে চান, তাদের সেই ব্যবস্থাও করা আছে। ইলিশ মাছ কেটে আলাদা করে রাখা আছে, ওখান থেকে পছন্দ করে 1 পিস, 2 পিস, 3 পিস যাই লাগে আপনারা নিতে পারবেন। যাই হোক, আমাদের ইলিশটা কাটার জন্য আমরা দিয়ে দিয়েছি। ইলিশটা এখন ওই যে পরিষ্কার করে সুন্দর করে কাটা হবে এবং এটা মানে ওদের কাছে দিয়ে কিন্তু আপনারা এদিক ওদিক চলে যাবেন না। যেমন আমরা, আমাদের কাজল ভাই, বাউল ভাই, আমি, আরিফ ভাই, আমরা সবাই কিন্তু দাঁড়িয়েছিলাম যে আমাদের ইলিশ মাছটা কাটা হচ্ছে। কিন্তু যে ইলিশ মাছটা দেবেন, দেখা গেল যে আপনার ইলিশ মাছ রেখে একটু সামনে গেলেন বা আড্ডা মারলেন, তখন ইলিশ মাছটা কিন্তু ওরা চেঞ্জ করে ফেলে, বড় ইলিশটা ছোট হয়ে যায়। সুন্দর করে ইলিশ মাছটা পরিষ্কার করে কাটা হবে। কাটা পর্যন্ত দেখি। রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা একটু আপনাদের দেখালাম এবং এই যে সামনের সাইডটাই কিন্তু ভাজার জন্য ব্যবস্থা আছে। আমাদের ইলিশ মাছটা কাটা হয়ে গেছে, এখন নিয়ে আসছে ভাজার জন্য। অনেকেরই মানে আমরা যে গেছিলাম শুক্রবার তো এমনি একটু ভিড় থাকে বেশি। শুক্রবার এবং শনিবার এই 2টা দিনেরও সবচেয়ে বেশি ভিড় থাকে। এই যে আমাদের বড় দুই ভাই দেখতেছে, আমি ক্যামেরা নিয়ে ভিতরে দেখাবো আপনাদের ইলিশ মাছটা কিভাবে ভাজে তারা। এটা আবার সরষের তেল কিন্তু আলাদা কিনে দিতে হয় তাদেরকে। ইলিশ মাছ ভাজার জন্য সরষের তেলটা কিন্তু আপনাদের আলাদা কিনে দিতে হবে। আমরা সেভাবে দেখছেন যে বেগুন এবং ইলিশ মাছ সুন্দর করে তারা ভাজতেছে। ইলিশ ভাজার ফাঁকে আমি আপনাদের হোটেলে কিছু ভর্তার আইটেম আছে, সেগুলো আপনাকে দেখাবো। এই যে আলু ভর্তা আছে, এমনি অন্য মাছের ভর্তা আছে, মরিচ ভর্তা আছে, তারপরে আরও অনেক ভর্তাগুলো আছে, এগুলো আমি জানি না। কালি জিরা ভর্তা আছে। একটা জিনিস সুন্দর দেখলেন যে গরম তাওয়ায় তারা একটা তেল দিয়ে কিন্তু আগুনের একটা ঝলকানি দিল, ভালো লাগলো দেখতে। ভাজা শেষ, এখন পরিবেশনের পালা। ভাজার পরে তারা যেটা ছোট প্লেটে করে উঠানো হচ্ছে। আপনাদের যে বলেছিলাম ইলিশের লেজ দিয়ে যে সুন্দর একটি ভর্তা তৈরি হয়, সেই ভর্তাটি আপনাদের এখন দেখাবো। ইলিশের লেজটা আলাদা ভেজে, হালকা ভেজে সে পিসে এখন ওই যে লেজের কাটা, তারপরে এটাকে যে বলা যে এটার ভিতরে ভর্তা করে, তাদের যে এটা হাম্বুল দিস্তা বলা হয়, এটার ভিতরে ওই মানে লেজটা সুন্দর করে রেখে এটাকে মানে ভর্তা করা হচ্ছে। এখানে ভর্তা হওয়ার পরে এই মাছটাকে তারা উঠাবে, উঠিয়ে একটা প্লেটে নিয়ে যে কাটা আছে ইলিশ মাছের,
যে এই কাঁটাগুলো কিন্তু আপনার সুন্দর করে বেছে ফেলে দেবে। বড় মাছ, বড় যে কাঁটা সেটা তো প্রথমেই ফেলে দেয়, তারপরে যে ছোট ছোট কিছু কাঁটা থাকে সেই কাঁটাগুলা আপনারা দেখবেন যে এখানে আস্তে আস্তে করে সুন্দর করে ফেলে দেবে। তখন এই যখন লেজ দিয়ে যখন ভর্তাটা তারা করবে, আপনারা অবশ্যই সামনে দাঁড়িয়ে থেকে সুন্দর করে এটা বানাবেন এবং বানানোর জন্য মানে তারা কিভাবে তৈরি করতেছে সেটা দেখবেন। ইলিশের কাটা বাছা শেষ। এখন এই যে ভর্তা তৈরি করার জন্য কিছু ধনে পাতা, লবণ, তারপরে তেল, তারপরে ওদের শুকনো মরিচ যেটা গুঁড়ো করা থাকে সেটা দিয়ে সুন্দর করে এই ভর্তাটা তৈরি করে হাতে মেখে খেতে খুবই ভালো লাগে। ইলিশের লেজের ভর্তা তো বানানো হলো, এবার একটি ভর্তা তৈরি করবে, সেটাকে আপনার হোটেলের ভাষা বা এখানে ভাষা বলা হয় কাদেরিয়া ভর্তা। এই কাদেরিয়া ভর্তাটা হলো পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, একটা আচার, শুকনো মরিচ, তারপরে তেলের ব্যবস্থা আছে, তেল দেবে, তেল দিয়ে হাতে মেখে সুন্দর করে এই ভর্তাটা তৈরি করবে। এটাকে বলে কাদেরিয়া ভর্তা। এটাও আপনারা গেলে এই ভর্তাটা খাবেন। এই ভর্তাটাও কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। অলরেডি দুটো ভর্তা হয়ে গেল, ইলিশের লেজের ভর্তা, কাদেরিয়া ভর্তা, আর লাস্টের হলো আপনার সালাদ। এই সালাডটাও কিন্তু তারা তৈরি করে দেবে। সেটা হলো আপনার ক্ষীরা যে আছে, ক্ষীরাটাকে বা শসা, পেঁয়াজ, শুকনো মরিচ, তেল এবং একটু আচার দিয়ে তারা সুন্দর করে হাতে মেখে মজাদার একটি সালাদ তৈরি করে দেবে। আপনার ইলিশের লেজের ভর্তা, কাদেরিয়া ভর্তা এবং এই সালাদ, এই তিনটা ভর্তা কিন্তু মানে অসাধারণ। আপনার এই তিনটা ভর্তা দিয়েই আপনি মানে বলবো যে ভাত মানে অনায়াসে খেতে পারবেন। আর এরপরে তো আছে আপনার ইলিশ ভাজা। আপনাদের ওদিকে ভর্তার আয়োজন করতে করতে এদিকে আমার বন্ধুরা সবাই খাওয়া দাওয়ায় বসে গেছে, চলে আসছে। এখন আমিও বসে যাব। তাদের ভিডিও যদি করে দেখাই তাহলে যে অবস্থা, লাস্টে আমারই কপালে কিছুই থাকবে না। তাহলে খাওয়ার ওখানেই চলুন। ইলিশ ভাজা আর হলো বেগুন ভাজা দিয়ে ভর্তা দিয়ে খেতে বসে গেলাম সবার সাথে। এখন আর আপনাদের সাথে বকবক করব না, কারণ খাওয়ার সময় কথা বলতে হয় না, খাওয়া আগে কথা পরে। তাই খাওয়ার শেষে আপনাদের সাথে আবার কথা বলবো। খাওয়া দাওয়ার পালা শেষ। এখন আর কি বলবো, সেটা হলো এখন আসছে বিলের পালা। দেখি বিল চলে আসবে। হ্যাঁ, অলরেডি আমাদের হাতে বিল চলে আসছে। কত টাকা বিল আসছে সেটা আমাদের বলবো না, ভালো একটাই অ্যামাউন্ট আসছে। হোটেল থেকে এখন আমরা বের হয়ে আসলাম। চিন্তা করা যায় যে এখন একটু কফি হলে ভালো হতো। ডান বামে দেখতেছি যে ভালো কোনো কফি শপ আছে কিনা।
নিউ মোল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পাশেই হঠাৎ চোখে পড়লো রূপসী বাংলা কফি হাউস। নামটা দেখেই খুব ভালো লাগলো যে রূপসী বাংলা কফি হাউস। কফিটা কীরকম হয় একবার খেয়ে দেখা যাক। তবে আমাদের ঢাকাতে যেরকম মেশিনে যে কফিগুলো হয়, কিন্তু এখানে একটু আলাদা, যে না মেশিনের সেই কফি হবে না, সেটা হলো উনি একটু হাতে তৈরি করেই আপনাদের কফিটা দেবে। তো স্বাদটাও একটু মনে হয় আলাদা হবে। তো এই ভাই যে কফিটা কীভাবে তৈরি করতেছে সেটা আপনাদের দেখাচ্ছি। যে গরম পানি আছে এবং এটাকে একটা মগের ভিতরে, যেটা বড় একটা মগের ভিতরে কফি দিল। কফি দেওয়ার পরে এই মানে একটু লাড়াচাড়া করে আলাদাভাবে মানে কফিটা মিক্সড করে খাওয়ার পরে বলতে পারবো এটার স্বাদটা বা কীরকম হয়, সেটা আপনাদেরকে পরে বলি। আগে ওনার কফি তৈরি করাটা আপনাদের দেখাচ্ছি। কফি তৈরি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। অলরেডি ভাই পরিবেশনের জন্য কাপে কফি ঢালতিছে। বাবুল ভাই মোটামুটি কফি সবাইকে পরিবেশন করতেছে, দিয়ে দিতেছে। আমি তো ভিডিওতেই আছি। যেটা হলো যে আমার দুটি কাপেই বাবুল ভাইয়ের কাছে, ওরটা হাতে রেখে আমারটা থেকে এক চুমুক দিল, যেটা বন্ধু বান্ধবের ভিতরে যে দুষ্টামিটা হয় আর কি। আর কথা না বললে ভাই পরে আবার ঠান্ডা হয়ে গেলে সেই কফি খেয়ে মজা পাবো না। খাওয়া দাওয়ার পরে কফিটা কিন্তু খুবই এনার্জি লাগতেছে এবং সবাই মোটামুটি খাওয়ার পরে বলতেছে যে না ভালো, অনেক ভালো এবং খুবই ভালো। যেটা বলতে গেলে যে আমাদের ঢাকায় যে আমরা মেশিনে যে কফিটা খাই সেটার চেয়েও এটা একটা আলাদা স্বাদ এবং গন্ধ আছে, ভালো লাগে এবং শরীরটার ভিতরে খুবই ভালো লাগে। আমরা চারজন একসাথে যে কফি খাওয়ার স্মৃতিটা, সেটা ফ্রেমে বন্দি করার জন্যই এই ভিডিওটা করা। এটা আমাদের সব সময় আজীবন এই ক্যামেরার ফ্রেমে বন্দি হয়ে থাকবে। মাওয়া এসেছিলাম, ইলিশ ভাজা খেলাম, একসাথে কফি খেলাম। এই দিনটা আবার আসবে কি না তাও বলতে পারি না, আবারও আসতে পারে অন্য কোথাও ঘুরতে গেলে। কফি খাওয়াটা শেষ হোক, তারপরেই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। মাওয়াকে বাই বাই জানিয়ে আমাদের গাড়ি নিয়ে আমরা সেই ইট পাথরের ঘেরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। রাত্রে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে যেটাই বলি, আপনাদের দেখাতেই চলে আসব ঢাকার দিকে। যাওয়ার সময় খুবই ভালো লাগছিল, কিন্তু আসার সময় ততটা না, মনটা মনে ওখানেই পড়ে থাকে। যাওয়াটা সবাই আনন্দ পায়, আসতে গেলে মনটা তো একটু খারাপ হবেই। দুপাশের যে সুন্দর এলইডি লাইট, মাওয়ার হাইওয়ের একটা অত্যাধুনিক
বা যেটাকে বলবো যে দেখতে খুবই সুন্দর লাগে, দৃষ্টি কেড়ে যায়। গাড়ির স্পিড মিটারে 112, 13, 14 এরকমই চলতেছে। এই রাস্তায় এটা স্বাভাবিক যে 112, 13 বা 14, 15 স্পিডটাই স্বাভাবিক। দুপাশে সুন্দর এলইডি লাইট, হাইওয়ে রাস্তা। দেখতে দেখতেই ভিডিওটা শেষ করব। মাওয়ার সুন্দর খাওয়া দাওয়া, যাওয়া আসা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।